বৃহস্পতিবার রাত থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণের জেলাগুলিতে। শুক্রবার সকালে মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টিতে ঘুম ভেঙেছে বাঙালির। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার কমলা সতর্কতা জারি করা হয়েছে দুই মেদিনীপুরে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে দুই বর্ধমান এবং বীরভূমে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। রবিবার বৃষ্টির পরিমাণ সামান্য কমবে, তবে সোমবার থেকে ফের বৃষ্টিতে ভিজবে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। মঙ্গলবার অর্থাৎ ভোটের ফলাফলের দিন বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে।